সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা টিভি লাইভে আপনাদের স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিকসটি হলো যে ফ্রিজের যে সামনে দুটো ডোর থাকে সেই দুটি ডোর কেমনে বানানো হয় আমি আপনাদের লাইভ ভিডিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাদা অংশ, যেটা আপনারা সবাই চিনবেন, ফ্রিজের একটি ডোরের সাদা অংশ, এটাকে লাইনার বলা হয়। এটা ডোরের কিন্তু সামনের অংশে থাকে একটা পকেট থাকে এগুলোর সাথে। আর নিচের যে অংশটি কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের যে গ্লাসটা দেখা যায় সেইটা গ্লাসের একটি অংশ, অ্যাসেম্বলির একটা অংশ। এটির ভিতরে কিন্তু ফোম প্রয়োগ করা হবে। আপনারা দেখছেন যে যেখানে পাইপ দেওয়া হচ্ছে এখানে কিন্তু ফোম প্রয়োগ করা হবে। তো আপনারা এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। এমনকি আপনারা যাদের জানানোর অনেক আগ্রহ যে ফ্রিজের ডোর কেমনে তৈরি করা হয়, তারা কিন্তু মোটামুটিভাবে একটা ধারণা নিতে পারবেন যে কেমনে এই ডোরগুলো তৈরি করা হয়। এটা কিন্তু নিচের একটা বলা যায়, এটাকে একটি মোল্ড বলে, নিচে একটি ফোমিং মোল্ড বলা হয় একে। আর এই ফোমিং মোল্ডের ভিতরে কিন্তু ফোম দেওয়া হয়। আপনারা দেখেন একটু পরে আমরা এই ডোরের যে কালো অংশটা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু আমরা ফোম প্রয়োগ করবো। এটা লিকুইড ফোম। এই ফোমটা কিন্তু লিকুইড অবস্থায় দেওয়া হয়, তারপর কিন্তু এটা ফুলে একটা শক্ত আকার ধারণ করে। এরপরে কিন্তু যখন এটা ফোমিং টাইম শেষ হয়ে যায় তখন এটা কিন্তু অনেক হার্ডনেস হয়ে যায়, শক্ত হয়ে যায়। তার ফলে এটা সহজে ভাঙে না, মজবুত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখন এর ভিতরে ফোম দেওয়া হবে। এখানে ফোম দিয়ে দেওয়া হলো, দেখছেন ক্রিম কালারের যে ফোম কেমিক্যালগুলো এখানে দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু ধীরে ধীরে ফুলে যাবে এবং কি এর ভিতরে যে স্পেসটা আছে এটা সম্পূর্ণ কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো আমি একটি ফ্রিজ কোম্পানিতে চাকরি করি। আমি দীর্ঘদিন যাবতীয় ফ্রিজ সম্বন্ধে আমার ভালো আইডিয়া ধারণা আছে। আমরা সার্ভিস করে থাকি ফ্রিজ। আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর উপরে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে ফ্রিজের যে কোনো সমস্যা, যাবতীয় সমস্যা আমাকে নক করবেন। আমি আপনাদের সমাধান দিতে চেষ্টা করব এমনকি ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এমনকি আপনাদের বন্ধুবান্ধবকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু এরকম ভিডিও আপনারা নিত্য নতুন ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক, আপনাদের যদি এই ফ্রিজ সম্বন্ধে কোনো কিছু জানার থাকে অথবা ফ্রিজ ম্যানুফ্যাকচারিং সম্বন্ধে, ফ্রিজের কোনো যন্ত্রাংশ সম্বন্ধে, নতুন ফ্রিজ কিনবেন, ফ্রিজের যে কোনো সার্ভিস সমস্যা, এই সকল বিষয়ে আমি আপনাদের টিপস দিয়ে থাকি। তো আপনারা যদি মনে করেন যে আমার কাছে সহযোগিতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ফোন করবেন অথবা ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টসের উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।